হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল আমেনাস ওয়ার্ল্ড। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন পপকর্ন ফ্রাই রেসিপি। এই চিকেন পপকর্ন ফ্রাই খেতে খুবই মজা। আমরা নানা সময় তো চিকেন ফ্রাই খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে চিকেন পপকর্ন ফ্রাইটি করে দেখাবো। তো চলুন দেখি কিভাবে এই মজাদার চিকেন পপকর্ন ফ্রাইটি তৈরি করা যায়। চিকেন পপকর্ন ফ্রাই এর জন্য আমরা এখানে মুরগির ব্রেস্টের যে অংশটা আছে সেটা নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এটা ছোট ছোট করে কেটে নিয়েছি। জাস্ট একটা বাইটে যেন শেষ হয়ে যায় এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা আর রসুন পেস্ট। এখানে আদা আর রসুন একসাথে পেস্ট করা আছে। আমি আদা রসুন পেস্ট এখানে ব্যবহার করছি 1 চা চামচ। আমি এখানে ব্যবহার করছি গোলমরিচ আর লাল গুঁড়া মরিচ, যেটা কালারের জন্য নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারবেন, এটা আসলে ডিপেন্ড করবে আপনাদের স্বাদের উপর। তবে আমি এখানে দুটোটাই 1/2 চা চামচ করে ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/2 চা চামচের মতো দিলাম। দিয়ে দিচ্ছি ভিনেগার 1.5 টেবিল চামচের মতো। যেহেতু সসগুলোতে লবণের পরিমাণ থাকে তাই আমি লবণটা একটু কমিয়ে দিলাম, আপনারা সেটা খেয়াল করে দিবেন। এবার দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস আমি ব্যবহার করব 2 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ এবিসি সস। এটা অপশনাল, না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন। অল্প একটু গরম মশলা, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু এটা একটা গন্ধ আসবে। এবার সবগুলো উপাদান খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ম্যারিনেশনের জন্য ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব। কোটিং এর জন্য আমি নিয়েছি চালের গুঁড়ি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে ময়দা আর চালের গুঁড়িটা একত্রে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আপনারা চাইলে ব্ল্যাক পেপার এখানে ব্যবহার করতে পারবেন। আর এর টেস্টের উপর ডিপেন্ড করবে এর পরিমাণটা। আমি এখানে 1 চা চামচ নিয়েছি, স্বাদ মতো ব্যবহার করছি লবণ। এবার সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা একটু আবার মিক্স করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা থেকে অনেকটা পানি বের হয়েছে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি কয়েকটা টুকরা নিয়ে যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেটাতে দিয়ে দিচ্ছি, ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। ভালোভাবে গড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি এবার এখানে ছোট বাটিতে পানি রেখেছি, সেই পানিটাতে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করা যাবে না, 1 মিনিটের মতো অপেক্ষা করে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে আমি আবার কোটিং করে নিচ্ছি। আমি এভাবে আবার গড়িয়ে উঠিয়ে নিলাম। এই অবস্থায় কিন্তু আর চেপে চেপে দেওয়া যাবে না, চেপে চেপে দিলে আটার পরিমাণটা বেশি হয়ে যাবে। আর আপনারা যদি 1 লেয়ারের খেতে চান তাহলে আর পানিতে দেওয়ার প্রয়োজন নেই। আমি সবগুলো মুরগির পিস একই রকম ভাবে কোটিং করে নিয়েছি। এবার এই মুরগি পিসগুলোকে ভাজার জন্য আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে মুরগির যে পিসগুলো কোটিং করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। চুলা আঁচটা মিডিয়াম টু লো লেভেলে রেখে আমি খুব ভালোভাবে এগুলোকে ভেজে নেব। আর চুলা আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, বাড়িয়ে দিলে এটা পুড়ে যাবে আর ভিতর দিক থেকে খুব ভালোভাবে সিদ্ধ হবে না। আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটা কেমন কালার চলে এসেছে, কালারটা খুব সুন্দর লাগছে দেখতে। এবার আমি এগুলোকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল চিকেন পপকর্ন ফ্রাই। আমি খুব সহজে চিকেন পপকর্ন ফ্রাই তৈরি করে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।